কালকা স্টেশনে। এবার টয় ট্রেনে যাওয়ার পালা। টয় ট্রেনের ভিডিওটা আলাদাভাবে আসছে। এখন কালকা চলে এসেছি, কালকা স্টেশন তোমাদের ঘুরে। কালকা স্টেশন থেকে বেরিয়ে শিবালিক টয় ট্রেনের দিকে এগোচ্ছি। তো তোমরা ট্রেন থেকে নেমে সামনের দিকে এগিয়ে আসবে, স্টেশনে সামনের দিকে এগিয়ে ডান দিকে গেলেই তোমরা টয় ট্রেন স্টেশনটা পাবে আলাদা। এই যে শিবালিক লেখা, হ্যাঁ এটাই হবে। হ্যাঁ যেতে পারবো। এখন আমি আর স্বর্ণালী চলে এসেছি, একটু স্ন্যাক্স কিছু কিনবো তো এই কালকা স্টেশনে। তোমরা দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। কি আছে, স্যান্ডউইচ রয়েছে। গুড মর্নিং, ভেরি গুড মর্নিং। এই ডিম টোস্ট ফোস্ট রয়েছে দেখ, কিন্তু এত সকালে তো এসব খাওয়া যাবে না। ভেজ, এখানে বললাম তো ভেজ থাকে, খাবি না। ওই দূরে আমি পাহাড় দেখতে পেরেছি, তোমরা হয়তো দেখতে পাবে না, আমি দেখতে পেরেছি। এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। এই একটা দেখো টয় ট্রেন, রেল, এটাকে বলে রেল মোটর। খুব সুন্দর, ছোট্ট ইঞ্জিনের সাথেই বগি একসাথে সেট করা। দেখতে পারবে গাড়ির ড্রাইভার যখন চালাবে তোমরা। পুরো মনে হয় খেলনা একটা গাড়ি, ছোট্ট পুরো খেলনা একটা বাগা, বাচ্চাদের যেরকম খেলনা গাড়ি হয় সেরকম। এই ট্রেনটার নাম হচ্ছে রেল মোটর। এই হচ্ছে শিবালিক ট্রেনের ভেতরটা, যেখানে আমাদের একটা বগি, প্রসেনজিৎ দা আরেকটা বগি হয়েছে। এই দেখো সিটটা। যেদিকে ট্রেন মুভমেন্ট করবে সেদিকে তোমরা সেই ডিরেকশনে যেতে পারো। এদিকে যদি যায় তো এইভাবে বসতে পারো, আর যদি এদিকে যায় তো এইটা এদিকে ঘুরে যাবে, আর এদিকে হয়ে যাবে। যেই দিনে মানে যেদিকে যাবে সেদিকে করে যাবে, যেতে পারবে। আবার তো উঠে ঘোরা যাবে, এরকম করে ঘাড় গুটি দেখানো। হচ্ছে ট্রেনের ওয়াশরুম, বেশ পরিষ্কার। আর এই হচ্ছে পুরো এটা ভেতরে ইন্টেরিয়ারটা। শিবালিক এক্সপ্রেস ছেড়ে দিয়েছে 5:45-এর ট্রাম, অন টাইমেই ছেড়েছে। এখানে প্রসেনজিৎ আমাদের সব ম্যানেজ হয়ে গেছে, মেন ম্যানেজের দায়িত্ব এই যে ও করেছে বলেই হয়েছে, আমরা সব একসাথে বসতে পেরেছি। আর এখানে রয়েছে ওরা দুজনে, আর আমরা এরকম পাশাপাশি দুজনে বসেছি। অন্ধকারে এসেছিলাম, আস্তে আস্তে ভোর হচ্ছে, পাহাড়ের দিকে উঠবো, ভীষণ ভালো লাগবে। অনেক দিনের ইচ্ছা, প্রায় 2 বছরের ইচ্ছা আজকে পূরণ হচ্ছে। হ্যালো, ব্রেকফাস্ট চলে এসছে। এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, অমলেট, ব্রেড অমলেট, ফ্রেঞ্চ ফ্রাই আর সস। না প্রসেনজিতের প্রিয় ব্রেড অমলেট, আর সাথে এই যে বয়েল ভেজিস। খুব ভালো,
খাও। আমরা হচ্ছে বার্গার করে খাচ্ছি এরমভাবে, যেরকম করে বার্গার করে খাচ্ছি, তাই না? খুব ভালো খেতে, টেস্ট খাবারগুলো বলো, ভীষণ অয়েল ফ্রি খাবার। ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, দুখানা ফ্রেঞ্চ ফ্রাইসটা বেশি করে দিতে পারতো, দুখানা দিয়েছে মাত্র, দুটো করে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছে। শিবালিক তোমরা যদি কাটো টয় ট্রেনটা তাহলে এখানে খাবার ইনক্লুডিং থাকে, টাকাটা নিয়ে নেয়। মিস্টারের এখন সুন্দর চা বানানোর প্রস্তুতি চলছে। কেক খেতে পারছি না, চা খাও, কেক খাবো না আমরা। এই চা বানিয়েছি আমরা আমাদের সিট চেঞ্জ করার জন্য। হ্যাঁ, লাঞ্চটা পরে, ব্রেকফাস্টটা পরে হবে। আমরা সিট চেঞ্জ করলে, কেউ যদি সিট চেঞ্জ করো এই বগি থেকে ওই বগি, অবশ্যই যে প্রত্যেক কটা বগিতে এক একটা করে খাবারের লোক লোক রয়েছে, ব্রেকফাস্ট দেওয়ার লোক রয়েছে আলাদা আলাদা প্রত্যেকটা বগিতে। তো তাদেরকে অবশ্যই বলবে, নাহলে কিন্তু তোমাদের ব্রেকফাস্ট নেওয়া প্রবলেম হবে। দেরি হচ্ছে। হ্যাঁ, আমাদের দেরি হচ্ছে। F2 তে পড়েছে আর F4 এ পড়েছে, এর জন্য আমাদের F2 লাঞ্চ ব্রেকফাস্ট হয়ে গেছে। তো ওটা আসবে 8টার আগে, 8টার সময় একটা স্টেশন আসবে, সেখানে গিয়ে আমরা পাবো, তার আগে পাবো না। সেই জন্য আমরা কফি, চা খাচ্ছি, আগে চা খাচ্ছি তারপরে ব্রেকফাস্ট খাবো। ঠিকই আছে, অত রাত্রি কি খাবে বলো? নাহলে আমাদের ছটার মধ্যে সবাইকে ব্রেকফাস্ট এখানে দিয়ে দিচ্ছে, ট্রেন ছাড়ছে, ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছে সবাইকে। ঠিক আছে, চাটা বানিয়েছো ঠিকঠাক? মিনাল, চা বানাতে পেরেছো? আর এটা হ্যাঁ, নামছে হচ্ছে বারক স্টেশন। এই হচ্ছে বারক স্টেশন। হাই, এই হচ্ছে আমাদের কোচ। আয় মিনাল, চন্ডালি চল। এই হচ্ছে বারক স্টেশন, ভীষণ সুন্দর বা ঠান্ডা ঠান্ডা কুলকুল ওয়েদার। এই চল, সামনেটা এগিয়ে যাই, সামনেটা এগিয়ে যাই, সামনেটা এগিয়ে যাই, চলো। এই কোকা কোলা কিছু খাবে নাকি? এই কোকা কোলা কিছু খাবে নাকি? চলো সামনের দিকে এগিয়ে যাই। দেখো এখানে শুধু কি সুন্দর সুন্দর। কি চাই তোমার? কি চাই? হ্যাঁ, কি চাই এখানে? দেখো, নিয়ে যাবে নাকি একটা বাড়িতে? এই নিয়ে চলে আয়। হ্যাঁ, কি ভালো দেখতে, গায়ে লোম দেখ, চেয়ারে দেখ শুধু। আয় চ চ, সামনে দিকে যা। এই রড হুইলার তো বলছি, রড হুইলার সাবস্টিটিউট। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, ইঞ্জিনের দিকে। সবাই এখানে নেমে ফটো তুলছে, দারুণ সিনিক বিউটি। ও দারুণ, গাড়ির হর্ন দিয়ে দিয়েছে। টাটা টাটা টাটা।
নম্বর টানেল। আমরা ঢুকে যাচ্ছি এখন সিমলা রেলওয়ে স্টেশন। অবশেষে অতিক্রম করলাম আমরা 103 নম্বর টানেল, তাই তো? হ্যাঁ, 103 নম্বর টানেল আমরা ক্রস করে গেলাম। তো সিমলা চলে এসেছি স্টেশনে আমরা। এই দেখো স্টেশনটা। এই দিকে দেখা দাও আমার ওই আমাদের আগের গাড়িটা। হ্যাঁ, রেল মোটর। এই হচ্ছে সিমলা স্টেশন। হ্যাঁ, আমাদের আগে ছিল। সুন্দর স্টেশনটা, আমরা পৌঁছে গেছি। এবার আমাদের এখান থেকে গাড়ি আছে, গাড়ি করে যাব হোটেলে। এখানে কিনে রেখেছি আমরা। আমি একটা ডিজায়ার কিনেছি, এখানে ডিজায়ার কিনেছি, আসছে আমার জন্য। ডিজায়ার আমরা কিনেছি, তোমাদের বলিনি, আজকেই লঞ্চ করছি। সকালে কিনেছি, আজকে লঞ্চ করছি। আজকেই লঞ্চ করছি আমরা চেপে। তো আমার বড় ওই যে প্রসেনজিৎ একটা ডিজায়ার কিনেছে, তো সেটা এখান থেকে কিনেছে, সেটা আজকে লঞ্চ হচ্ছে আমাদের দিয়ে। শুধু এটা দিয়ে আমরা সিমলা যাচ্ছি। সিমলার ওই বাড়িটা আমরা কিনেছি, তোমরা দেখতে থাকো, রুম টুকটা দিয়ে দেবো ওখানে। তো এই হচ্ছে সিমলা রেলওয়ে স্টেশন, খুব সুন্দর স্টেশনটা। আমরা যাচ্ছি এবার গাড়ির দিকে। কার পার্কিংয়ের জন্য ওপরে উঠতে হয়, এটা দিয়ে কার পার্কিংয়ের জায়গায় যেতে হবে। যে যার লাগেজ নিয়ে উঠছে। তোমাকে দিলে হতো ব্যাগগুলো, তাহলে বুঝতে পারতে মজা। সেই তো।